বিভিন্নভাবে বিভিন্ন ভিডিওতে দেখা গিয়েছিল এই গ্রুপটি, কিন্তু এইবার প্রথম দেখলাম কক্সবাজার সমুদ্র সৈকতে তারা দৌড়াদৌড়ি করছে। কার কথা বলছি নিশ্চয়ই বুঝতে পেরেছেন। সেটি তো গেল, এবার আসা যাক পর্যটক কেমন রয়েছে কক্সবাজার সমুদ্র সৈকতে। পর্যটক যেমন রয়েছে তেমনি বিকেল বেলাও হয়ে যাচ্ছে বহুজনে পর্যটকের ঢল বললেও মূলত পর্যটকের ঢল আমি চোখে দেখিনি।